আমার কাছে তো অনেক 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 ভালো লেগেছে একটা এক পার্ট থেকে আরেক পার্টে সঙ্গে কিন্তু কোনো মিল নেই তারা এই ভিডিওটা দেখলে কোথায় যাবে টাইটেল হচ্ছে ইন্ডিয়া ইন 11 মিনিটস বিভিন্ন শহর গুলো দেখাবে না হয় পাহাড় দেখাতে পারে তোমার কি মনে হয় কি দেখাবে সম্পূর্ণ ইন্ডিয়ার বিভিন্ন অংশ হয়তো বা দেখাবে যেহেতু টাইটেলে শেষ অংশে লেখা আছে ড্রোন ভিউ তো ড্রোন শট দিয়ে হয়তো বিভিন্ন প্লেস গুলো দেখাবে তারা এটা হতে পারে তো চলুন আসলে ভিডিওটির মধ্যে কি আছে আমি এখন জানি না তো চলুন সবাই মিলে আমরা এটা দেখে আসি सारे जहां से अच्छा हिंदोस्ता हमारा हम बुलबुले हैं इसकी ये गुलसिता हमारा सो हे गाइस वेलकम बैक वंस अगेन टू एक्सट्रीम मोटो एडवेंचर और आज का जो वीडियो है दोस्तों बहुत ही खासम खास है एक्चुअली जो पिछले से पिछला मैंने वीडियो डाला था इनक्रेडिबल इंडिया ड्रोन व्यू वाला वो भी बहुत खास था लेकिन आज वाला वीडियो बहुत ही ज़बरदस्त और ज़्यादा खास हो गया है तो जो भी अब मैं आपको बोलने जा रहा हूँ वो पूरा ध्यान से ज़रूर सुनिएगा बिल्कुल भी स्किप नहीं करिएगा एक्चुअली एक शिकायत है छोटी सी छोटी नहीं एक्चुअली काफ़ी बड़ी शिकायत है जो पिछले से पिछला वीडियो मैंने इनक्रेडिबल इंडिया ड्रोन व्यू वाला डाला उस पर जो वॉच टाइम है दोस्तों बहुत ही ज़्यादा कम मिला इस वजह से जो वीडियो है वो दूसरे लोगों को सजेस्ट नहीं हुई तो इसका मतलब है कि लोगों ने जो वीडियो है वो पूरा नहीं देखा जब तक आप वीडियो पूरा नहीं देखेंगे वो दूसरे लोगों को भी सजेस्ट नहीं होगा तो इतने खूबसूरत खूबसूरत जो व्यूज़ हैं इनक्रेडिबल इंडिया के अपने भारत के मैं आपको दिखा रहा हूँ और आप लोग मतलब कि जिन्होंने शेयर किया उनको तो दिल से सलाम है ही और जिन्होंने पूरा वीडियो देखा लेकिन जिन्होंने स्किप कर करके देखा यार थोड़ा सा दिल में तो चुभन होती है कि यार इतना अच्छा वीडियो मैंने क्रिएट किया और लोगों ने उसको पूरा सही तरीके से नहीं देखा और ना शेयर किया हाँ जी बिल्कुल मैं सही बता रहा हूँ बहुत ही ज़्यादा कम शेयर किए लोगों ने मुझे लगता है यार ऐसा जो वीडियो है किसी दूसरे चैनल पर आपको देखने को नहीं मिलेगा इतने अच्छे अच्छे जो ड्रोन शॉट्स हैं इतने खूबसूरत जो नज़ारे हैं अपने ब्यूटीफुल इंडिया के तो मैं तो समझता हूँ यार आपको सभी को जो वीडियो है बिल्कुल भी एक भी सेकंड मतलब स्किप नहीं करके देखना चाहिए पूरा वीडियो ज़रूर देखना चाहिए और शेयर भी जितना ज़्यादा से ज़्यादा आप कर सकते हैं उतना ज़्यादा से ज़्यादा शेयर करिए इंस्टाग्राम पर हो व्हाट्सएप पर हो फेसबुक पर हो तो जितना ज़्यादा से ज़्यादा शेयर होगा उतना ज़्यादा ये लोगों के पास जाए और यार अपने इंडिया के अंदर भी इतने खूबसूरत खूबसूरत प्लेसेस हैं बहुत सारे जो कमेंट हैं वो मेरे पास ये भी आए कि जो टाइटल्स हैं मतलब कि जो प्लेसेस हैं उनके नाम नहीं ऐड करे हुए तो इस वाले वीडियो में मतलब कि ये जो वीडियो है दोस्तों ये 70% वही वीडियो है लेकिन काफ़ी कुछ चेंजेस आपको इसके अंदर देखने को मिलेंगे कलर करेक्शन से लेके आपको म्यूज़िक भी चेंज मिलेगा थोड़ा एंड के अंदर तो वो भी एक सरप्राइज है तो वो भी आप ज़रूर देखिएगा वीडियो को स्किप बिल्कुल नहीं करना दोस्तों और उसके अलावा शेयर तो करना ही करना है अगर सच्चे हिंदुस्तानी हो तो भाई शेयर और वीडियो स्किप नहीं करिएगा जो मेरा इंस्टाग्राम हैंडल है वो भी मैं आपको सजेस्ट करूँगा फॉलो करने के लिए क्योंकि वहाँ पर जो इंडिया के ब्यूटीफुल ब्यूटीफुल फ़ोटोग्राफ्स हैं जो मैंने अपनी राइड्स के दौरान लिए हैं जितना भी मैंने ट्रैवल किया अभी तक तो वो फ़ोटोग्राफ आपको सिर्फ मिलेंगे मेरे इंस्टाग्राम हैंडल पर और जो लाइव स्टोरीज हैं जब भी मैं लाइव मतलब कि किसी जर्नी पे जाता हूँ तो लाइव स्टोरीज उस पर डालता हूँ तो आप मेरा जो इंस्टाग्राम हैंडल है उसको फॉलो ज़रूर कर लीजिए और उसका जो हैशटैग है हैंडल है वो आपको स्क्रीन पर यहाँ पर दिख रहा होगा तो यहाँ पर जाकर डीजी द वंडरर को फॉलो
कर लीजिए। तो चलिए अब करते हैं वीडियो को शुरू। খুব সুন্দর একটা মিউজিক দিয়ে শুরু হচ্ছে। Thank you.
থেকে দেখতে তুমি যখন যাবে তখন নিশ্চয়ই কারণ বড় বড় জায়গাগুলোকে সে তুলে ধরেছে এখানে, আর জায়গাগুলো অতি চমৎকার, অতি চমৎকার। আমার তো এখনই মন চাচ্ছে যে তুমি একদিনে কিংবা অল্প সময়ে কিংবা এক মাসে এই জায়গাগুলো শেষ করতে পারবে না, তার জন্য অনেক সময় দরকার। মরুভূমি আবার কোথাও আমাদের দেশের মতো নাতিশীতোষ্ণ, তো জায়গাগুলো কিন্তু খুবই মানে সেরকম আর কি, একটা এক পার্ট থেকে আরেক পার্টের সঙ্গে কিন্তু কোনো মিল নাই। তো সেক্ষেত্রে খুবই মানে একটা দেশ ঘুরলে মনে হয় যে না সব দেশেই মোটামুটি ঘোরা হয়ে গেছে। কিছু কিছু জায়গা দেখে আমার খুবই মানে খুবই ভালো লেগেছে। কলকাতা দেখে তো এটা বলার নাই, কলকাতা তো আমরা যেহেতু অনেকবার গেছি, সেক্ষেত্রে কলকাতা জায়গা দেখে আমাদের দার্জিলিং তো অনেক ভালো লেগেছে। দার্জিলিং ভালো লেগেছে, এগুলোর ভিউগুলো করতে আমরা অনেক সুন্দর, অনেক সুন্দর। সবার প্রথমে যে সে যেখান থেকে ভিডিওটি স্টার্ট করেছে সেটা হচ্ছে ধনুষ্কোটি, একটা গোল্ড কালারের সির পাশ ছিল। হ্যাঁ মানে সি বিচ সবসময় আমরা জানি সাদা হয়ে থাকে, কিন্তু এখানে দেখতে পেলাম যে সি বিচটা অনেকটা গোল্ড কালারের, গোল্ড কালারের। এটা খুবই সুন্দর ছিল আসলে, আর আমি প্রথমে বুঝতে পারিনি, কিন্তু পরে যখন সমুদ্রের পানির যে লেয়ারটা দেখাবো তখন তখন বুঝতে পারলাম যে এটা আসলে বিচের মতো একটা জায়গা। আবার তার পরবর্তীতে আমরা আরেকটা আরো অনেকগুলো প্লেস দেখেছি, তার মধ্যে যা যা মনে আছে জুলুক। হ্যাঁ জুলুকটা ছিল হচ্ছে হিল ভিউ, তো ওই হিল ভিউটাও কিন্তু অনেক সুন্দর ছিল। আর অনেক ভালো লেগেছে দুজুকু ভ্যালিটা, কারণ ওটা নিয়ে আমার প্ল্যান আছে যে যখন লকডাউন কিংবা মানুষের চলাচল স্বাভাবিক হবে তখন আগরতলা দিয়ে আজওয়াল গিয়ে ওই ভ্যালিটা ঘুরে আসার, ভ্যালিটা অনেক সুন্দর। হ্যাঁ কিন্তু আমার কাছে কিন্তু মানে কোনো জায়গা থেকে কোনো জায়গাকে কম মনে হয়নি, সবগুলোই খুবই সুন্দর লেগেছে। তো বিশেষ করে বলবো যে মুরুদেশ্বর যে মন্দিরটা, আমি এটা সম্পর্কে জেনেছিলাম যে এটা
সমুদ্রের পানিটা যখন উপরের দিকে উঠে যায় তখন আবার এই মন্দিরটা পানির মধ্যে চলে যায় অনেকটা। তো এই মন্দিরটা দেখার আমার খুবই ইচ্ছা আছে। আর মন্দিরটা অনেক উঁচু, কিন্তু অনেক উঁচু একটা, আচ্ছা অনেক উঁচু বিল্ডিং এর, হ্যাঁ গোল্ডেন কালার। আচ্ছা আচ্ছা, তো আমার এটা আমার জানা কথা আর কি শোনা কথা, তো সেক্ষেত্রে আমার কাছে দেখার খুবই ইচ্ছা এটা। তাছাড়া সাতগুরুর যে জায়গাটা, আদিয়োগী যে জায়গাটা, এটা আমি যখনই শিবরাত্রির সময় অনেক সময় দেখা যায় যে সাতগুরুর বক্তব্য গুলো শুনি, তখন কিন্তু খুব ভালো লাগে ওই জায়গাটা। তো একটা মায়া আছে ওই জায়গার প্রতি, তো আমার যাওয়ার এক্সাইটমেন্ট কাজ করে সবসময়। কখনো যদি সেরকম ছুটি পাই এক মাসের, আমি ওখানে যে কিছুদিন থেকে আসবো, আমার এরকম খুবই ইচ্ছা। তো এগুলো ভালো লেগেছে। তারপরে যেমন কন্যাকুমারীটা কিন্তু মনে হয়েছে যে কন্যাকুমারী তো আমরা নাম শুনতে শুনতে, হ্যাঁ অনেক বড় মানে শাহরুখ খানের একটা মুভিতে ছিল, সম্ভবত একটা গানেও আছে। হ্যাঁ, তো এটাও আমার কাছে মনে হয়েছে যে একটা দ্বীপের মতো সমুদ্রের মাঝখানে একটা শহর ছোট, তো এটাও খুবই চমৎকার ছিল। তাছাড়া যে ওয়াটারফল গুলো ছিল সেগুলো কিন্তু, হ্যাঁ অনেকগুলো ওয়াটারফল দেখেছি, হ্যাঁ সেগুলো কিন্তু খুবই চমৎকার। গোল্ড কালারের ওয়াটারফল ছিল, তারপর নরমাল ওয়াটারফল ছিল, সেটাই সেগুলো কিন্তু আসলে খুবই সুন্দর ছিল ওয়াটারফল। হ্যাঁ চিত্রকূট একটা, হ্যাঁ আমার কাছে মনে হয় ওটা অনেক বিশাল জায়গা জুড়ে, হ্যাঁ অনেকটা গোল্ডেন ওয়াটারফল যেটা, হুম গোল্ডেন ওয়াটারফল খুবই সুন্দর, ওটা খুবই সুন্দর। আমার কাছে খুবই যেতে ইচ্ছে করছে সব জায়গাতে, কিন্তু আসলে হয় না আমাদের সবসময় সময়ের অভাবে। সময়টা তো ইম্পর্টেন্ট আমাদের কাছে। অনেকগুলো টি গার্ডেনের ভিউ ছিল, তাছাড়া হচ্ছে হিল ভিউ ছিল, এগুলো আসলে অনেক সুন্দর ছিল। লেক ছিল একটা অনেক সুন্দর, লেক ভিউর যে লেকটা নাম ছিল সেটা ছিল পানগুন, যদি প্লেসটা জানি না কোথায় সার্চ করে দেখতে হবে। তাছাড়া হচ্ছে একটা হোটেলের ইয়ে দেখালো, হোটেলের সাইট দেখালো, যে সেটা হচ্ছে সির পাশে, যেটা হচ্ছে কোবলাম নামে একটা প্লেসের মধ্যে, সেই হোটেলটা কিন্তু আমার অনেক সুন্দর লেগেছে। না আসলে চমৎকার সবগুলো জায়গায়। আমার কাছে আরেকটা জিনিস মনে হয়েছে যে যে হেঁটে যাচ্ছিল একজন বরফের উপর দিয়ে পা দিয়ে, কিন্তু খুবই ভালো লেগেছে, এটা ভয়ঙ্কর। আবার যদি বরফটা ফেটে যায় তাহলে সমস্যাও হতে পারে। এখানে তো ভয়ানক আরেকটা জায়গা দেখানো হয়েছিল, কিনারু, যেখানে হচ্ছে গাড়িগুলো যাচ্ছে খুব এক্সট্রিম ডেঞ্জারাস প্লেস দিয়ে, যদি কোনোভাবে কোনো ধরনের একটু অসাবধানতা হয়ে যায় তাহলে কিন্তু শেষ। তাছাড়া একটা ব্রিজ দেখালো, ব্রিজটা কিন্তু অনেক সুন্দর ছিল, কর্নেশন ব্রিজ ওই ব্রিজটার নাম ছিল, এটা কিন্তু অনেক সুন্দর ছিল। হ্যাঁ হ্যাঁ, এটা আমার কাছে ভালো লেগেছে, কারণ এটা মনে হচ্ছে যে একটা নদীকে দু সাইড থেকে সংযোগ করেছে, এবং সংযোগ স্থলটাও কিন্তু খুব সুন্দর, যে সাইড দিয়ে যে গাড়িগুলো যাচ্ছে, খুবই একটা চমৎকার ভিউ লাগছিল গাড়িগুলো দেখতে। তাছাড়া অনেক প্লেস তো, তার মধ্যে তিহার, তিহারু, এরকম যে কিছু প্লেস ছিল এগুলো কিন্তু অনেক সুন্দর ছিল। তারপর ফোর্ট দেখালো কিছু সে, হ্যাঁ তো ফোর্ট ভিউ গুলো উপর থেকে অনেক সুন্দর লেগেছে আমার কাছে। ফোর্ট গুলো আসলে অনেক পুরানো, কিন্তু জায়গাগুলো পুরানো জায়গাতে ঘুরতে আমার খুব ভালো লাগে। আমি মাঝে মধ্যে সুযোগ পেলেই বিভিন্ন দেশে যেগুলো পুরনো জায়গা আছে আমার ঘুরতে খুবই পছন্দ। তো জায়গাগুলো আসলেই চমৎকার এবং ঘোরার জন্য খুবই ভালো। যারা মনে করেন যে ইন্ডিয়া ঘুরতে চান, ঘুরে দেখতে চান, তারা এই ভিডিওটা দেখলে কোথায় যাবে। আর মরুর ভিউটাও কিন্তু অনেক সুন্দর ছিল। তো আমার মনে হয় আমাদের সঙ্গে সঙ্গে ভিডিওটি আপনাদের সবার ভালো লেগেছে, তাছাড়া আমাদের রিয়েকশনটি কেমন লাগলো সেটি আমাদেরকে কমেন্টস করে জানাবেন। আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদেরকে অবশ্যই জানাবেন আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান আমাদের সঙ্গে বসে। আর আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।